আসসালামু আলাইকুম। আরএস এক্সপোর্টস অ্যান্ড অ্যাক্সেসরি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি রাকিব আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এজিএস ব্র্যান্ডের এজিএস 4 স্টেজ পাম্পার। এক নজরে দেখে আসি এটার ভিতরে কী কী আছে। এটাতে একটা ম্যানুয়াল আছে, আর এটা পিএসআই 4500, 4500। এটা হ্যান্ডেল, এটা মেবি প্রেশার গেজ, জাপান। এটা ভিতরে কী কী আছে, এটা ব্যবহার করার পর জেল ব্যবহার করতে হবে। জেল এখানে আছে, এটা মেনটেনেন্সের জন্যে সব কিছু এখানে আছে। এটা পাইপ, আর এটা আপনাদের কাঙ্ক্ষিত পাম্পার। আমাদের স্টকে প্রচুর পরিমাণে আছে, যাদের প্রয়োজন ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।